हेलो बंधुरा टेक्निकल जॉइन यूट्यूब चैनल अपन स्वागतम। आजकल वीडियोते भारत मध्य जो टेलिकम कम्पानीगुलो अपारेट कर जियो एयरटेल वोडाफोन आईडिया और बीएसएनएल चारटे कम्पानी सम्पर्क आलोचना करब कारण डिसेम्बर 2023 रिपोर्ट ट्राई मैं टेलिकम रेगुलेटरी अथॉरिटी अफ इंडिया तरफ से पब्लिश कर आगे वीडियोते अपन संगे शेयर कर भारत मध्य ब्रॉडबैंड सेगमेंटे को कम्पानी कत सबसक्राइबर एड कर और कत सबसक्राइबर लस कर जियो एयरटेल और वोडाफोन आईडिया तरह संगे सबसक्राइबर एड कर बीएसएनएल तरह ब्रॉडबैंड सेगमेंटे सबसक्राइबर लस कर एखन कथा बोला जाक वायरलेस सेगमेंटेर की कंडिशन माने नॉर्मल जो मोबाइल फोन सार्विस आपनी यूज करछेन सिम कार्ड सार्विस आपनी यूज करछेन तो ए सेगमेंटे डिसेम्बर 2023 पर की कंडिशन ट्राइयर तरफ थेके की रिपोर्ट टीके पब्लिश करा हयेछे तार संगे हमें VLR रिपोर्ट सम्पर्क जैसे एक्टिव सबसक्राइबर सम्पर्क अपन संगे आलोचना करब। देखो एक्टिव सबसक्राइबर कन्सेप्ट प्रथम अपन दी कि नर्माली अपनी को सीम कार्ड के यूज करु से सीम कार्डे को रिचार्ज करा नहीं तो क्षेत्र में कम्पानी एक्टिव सबसक्राइबर हलन ना तो एक्टिव सबसक्राइबर थे क्योंकि कम्पानी मेन रेवेन्यूटा जेनारेट है तो जिसटा आपके माथा रखते हैं। आसन वीडियो के शुरू करा जा सम्पर्क पूरा डिटेल्स जेने जा बंधुरा। आजकल वीडियोते आमी जे डेटा सम्पर्के आपनादेर संगे आलोचना करब एटा 31 डिसेम्बर 2023 पर्यन्त डेटा माने 31 डिसेम्बर 2023 पर्यन्त एई सकल कम्पानीर मध्ये कत कि सबसक्राइबार आछे एबं शुधुमात्र डिसेम्बर मासे कोन कम्पानी कत कि सबसक्राइबार एड करेछे। सबथेके प्रथमे आमी जोदि बीएसएनएल कम्पानीर कथा बोली कारण बीएसएनएल सरकारी टेलिकम कम्पानी तारा वायरलेस सेगमेंटे 0.15 मिलियन माने 1.5 लक्ष सबसक्राइबार्स बीएसएनएल किन्तु तादेर थेके हारिएछे। हाँ बंधुरा बीएसएनएल 1.5 लक्ष सबसक्राइबार्स शुधुमात्र डिसेम्बर मासे तादेर थेके हारिएछे एबं आजकेर दिने आमी जोदि टोटाल सबसक्राइबार बेसेर कथा बोली जेटा बीएसएनएल मध्ये आछे सेटा 91.77 मिलियन माने 9,17,70,000 सबसक्राइबार आछे बीएसएनएल मध्ये। एरपर आमी जोदि एमटीएनएल कथा बोली तो एमटीएनएल 4,420 सबसक्राइबार किन्तु तादेर थेके हारिएछे शुधुमात्र डिसेम्बर मासे। एबं आजकेर दिने आमी जोदि एमटीएनएल कम्पानीर कथा बोली 31 डिसेम्बर 2023 पर्यन्त एमटीएनएल टोटाल सबसक्राइबार बेस होच्छे 1.93 मिलियन माने 19,30,000 टोटाल सबसक्राइबार आछे एमटीएनएल एर मध्ये। एरपर आमी जोदि वोडाफोन आईडिया कम्पानीर कथा बोली ना एखाने खूब खराब लागे वोडाफोन आईडिया कम्पानीटार जोन्नो कारण वोडाफोन आईडिया कम्पानी एखाने लस करेछे 1.36 मिलियन माने 13,60,000 सबसक्राइबार वोडाफोन आईडिया कम्पानी किन्तु एखाने लस करेछे। एबं आजकेर दिने माने 31 डिसेम्बर पर्यन्त वोडाफोन आईडिया कम्पानीर मध्ये टोटाल सबसक्राइबार बेस जेटा आछे सेटा 223.04 मिलियन तो एई जिनिसटा आपनाके माथाय राखते हबे कि वोडाफोन आईडिया कि अमाउंटे सबसक्राइबार्स तादेर थेके हारिएछे। बंधुरा आमि जोदि गेनार्सेर कथा बोली तो एखाने केवलमात्र दुटो कम्पानी आछे जारा हिउज अमाउंट अफ सबसक्राइबार गेन करेछे एकटा होच्छे जियो एबं एकटा होच्छे एयारटेल। आमि सर्वप्रथम एयारटेल कम्पानीर कथा बोली कारण एयारटेल कम्पानी केवलमात्र এই ডিসেম্বর মাসে 1.85 মিলিয়ন মানে 18,50,000 সাবস্ক্রাইবার্স তাদের সঙ্গে অ্যাড করেছে যার মধ্যে 2G 3G 4G 5G সমস্ত রকমের সাবস্ক্রাইবার্স আছে। 18,50,000 সাবস্ক্রাইবার অ্যাড করেছে এবং ওভারঅল সাবস্ক্রাইবার বেসে যদি কথা বলি তো 381.73 মিলিয়ন মানে 38,17,30,000 সাবস্ক্রাইবার আছে এয়ারটেলের মধ্যে। এবং আমি যদি সবথেকে বেশি গেনারের কথা বলি তো সেটা হচ্ছে রিলায়েন্স জিও। রিলায়েন্স জিও কেবলমাত্র এই মাসে 3.99 মিলিয়ন মানে 39,90,000 সাবস্ক্রাইবার তাদের সঙ্গে অ্যাড করেছে এবং 31 ডিসেম্বর 2023 পর্যন্ত জিও কোম্পানির টোটাল সাবস্ক্রাইবার বেস 459.81 মিলিয়ন মানে 45,98,10,000 সাবস্ক্রাইবার আছে রিলায়েন্স জিওর মধ্যে অ্যাজ অফ 31 ডিসেম্বর 2023। এবার আমি VLR পার্সেন্টেজের কথা বলি মানে কত পার্সেন্ট লোকের কাছে সিম কার্ড আছে এবং সেই সিম কার্ডের মধ্যে কত পার্সেন্ট লোক মেনলি ডেইলি বেসিস বা মান্থলি বেসিসে সিম কার্ডে অ্যাক্টিভলি থাকে বা রিচার্জ করে থাকে। তো এই জায়গাতে কিন্তু এয়ারটেলকে কোনো কোম্পানি টক করে দিতে পারে না কারণ আমি যদি পার্টিকুলারলি এয়ারটেলের কথা বলি এবং ডিসেম্বর মাসের কথা বলি 98.90% VLR পার্সেন্টেজ আছে এয়ারটেলের মানে 100 জন যদি এয়ারটেলের সিম কার্ডটা নিয়ে থাকে তো 99 জন অলমোস্ট 99 জন রেগুলার বেসিসে এয়ারটেলে কোম্পানি সিমটাকে রিচার্জ করে। যেখানে আমি যদি রিলায়েন্স জিওর কথা বলি তো সেটা আছে 92.32 মানে 100 জন জিও কোম্পানি সিম ইউজ করলে 92 জন এমন মানুষজন আছে যারা মিলে সেই সিমটার উপর রিচার্জ করে। এবং ভোডাফোন এর যদি কথা বলি তো সেটা 88.18% 100 জনের মধ্যে 88 জন রিচার্জ করে এবং বিএসএনএল কোম্পানি হচ্ছে 52.90% মানে 100 জন যদি ইউজ করে বিএসএনএল কোম্পানি সিম তার মধ্যে কেবলমাত্র 52 জন রিচার্জ করে প্রত্যেক মাসে। এবং এমটিএনএল এর কোম্পানির কথা বলি তো তার কন্ডিশন সবথেকে খারাপ 25.98% মানে 100 জন যদি সিম কার্ডটাকে নিয়ে থাকে তো কেবলমাত্র 25 জন মানে অলমোস্ট 26 জন এখানে রিচার্জ করে প্রত্যেক মাসে ডেইলি বেসিস।
এরপর আমি যদি রুরাল সাবস্ক্রাইবারের কথা বলি, এই ক্ষেত্রে টাইয়ের তরফ থেকে যে ডেটাটা পাবলিশ করা হয়েছে সেক্ষেত্রে এয়ারটেলের রুরাল সাবস্ক্রাইবার বেস, মানে গ্রামের দিকে বা শহর নয় এরকম জায়গায় এয়ারটেলের সাবস্ক্রাইবার বেস হচ্ছে 185.15 মিলিয়ন, ভোডাফোন আইডিয়ার আছে 108.54 মিলিয়ন, BSNL-এর আছে 28.71 মিলিয়ন এবং রিলায়েন্স জিওর সবথেকে বেশি 202.59 মিলিয়ন রুরাল সাবস্ক্রাইবার আছে এই চারটি কোম্পানির। এবং আমি যদি ওয়্যারলেস ব্রডব্যান্ডের কথা বলি, যেটা শুধুমাত্র 4G এবং 5G এই দুটো সার্ভিসকে গণ্য করা হয়, তো ওয়্যারলেস ব্রডব্যান্ড সেগমেন্টের যদি কথা বলি তো রিলায়েন্স জিও তো সব সাবস্ক্রাইবারই ওয়্যারলেস ব্রডব্যান্ড সাবস্ক্রাইবার, কারণ রিলায়েন্স জিও 4G নিচে তো কোনো সার্ভিসই নেই। তো 459.81 মিলিয়ন ওয়্যারলেস ব্রডব্যান্ড সাবস্ক্রাইবার আছে। এয়ারটেলের যদি কথা বলি 257.37 মিলিয়ন, ভোডাফোন আইডিয়ার কথা বললে 127.28 মিলিয়ন এবং BSNL-এর 21.28 মিলিয়ন ওয়্যারলেস ব্রডব্যান্ড সাবস্ক্রাইবার আছে। তো ট্রাইয়ের তরফ থেকে যে ডিটেলসটা এখানে বেরিয়ে এসেছিল, হয়তো ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু পুরো ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম কী কী আপডেট মিলে ট্রাইয়ের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু জানতে পারেন, ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ভুলবেন না এরকম ইন্টারেস্টিং ভিডিও ডেইলি দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটিকে দেখার জন্য, সবাই খুব ভালো থাকবেন।